এটা করে টয় কিনেছিস না এসে টয় তো এখান থেকে মাছ যাচ্ছে দুই মাছ এত কমলা মাছটা মরতেছিল যে লাইটে জ্বলো এরা চুরির মারলে লাইট জ্বলে দেয় কি সুন্দর লাইট জ্বলতেছে এটা হলো ভালো এটা ভাঙে বুঝছো এটা তো প্লাস্টিকের শক্ত শক্ত মানে গেছে এটা দড়ি আছে তখন তো পরে দেখাচ্ছিলাম চলে আসে কত না স্যার বসে ঠিক করে এই যে একটা তোমার বউ এই একটা তোমার বউ এইটা সবুজ না লাইট কিসে এটা হচ্ছে বিগ বল ম্যাট বিগ বল এটা হচ্ছে সায়াফ এটা নাম হচ্ছে এটা পিঙ্ক কালারের হাঁস আর এটা ছিল হলুদ কালারের হাঁস আর এটা ছিল সবুজ কালারের হাঁস এটা ছিল একটা লাল খায় এটা ছিল একটা জার্নি স্যুট আর এটা ছিল ঘোড়া আর এটা ছিল সিংহ আর এটা ছিল একটা ডিয়ার জানি না ওটা কি ডিয়ার আর এটা ছিল একটা জেব্রা আর এটা ছিল একটা গরিলা আর এটা ছিল এলিফ্যান্ট আবার শিউ আবার এটা So, এটা তো ভাগ করে তোমার Spider-Man. আর এই গাড়ি মিউজিকটা বন্ধ করো আচ্ছা সব দেখাই আমার খাবো এইটা মুভিতে দেখাবো আমি দেখাবো মামি দেখাবো এটা কাজ তাতে না আমি উপর তাতে না না এভাবে Hello. Babu. Spider-Man. Oh. দাঁড় Apa lu kasih? Obat ilmu kemet. Nah, baru lu bisa bawa itu juga apa sih? Apa ini kasih? Saya pakai kasih. Ya, lama. Where's that coffee? What? Era coisa ainda mais. Ah,
হচ্ছে ডিয়ার। The holding there. বাংলা হচ্ছে হরিণ আর ইংলিশে ডিয়ার। এটা বাইরে দিবা। ডি ফর ডিয়ার। Hello. Hello. আমি এটা তোমার হাতে এগুলো কি? আনাহিতা, আনাহিতা, তুমি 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 বলো তোমার হাতে এগুলো কি বলো তো? আনাহিতা, তোমার হাতে এটা কি? এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো? এটা হলুদ কালার। ওইটার কালার কি বলো? পিঙ্ক কালার। পিঙ্ক কালার। হ্যাঁ, ওটা পিঙ্ক কালার। আর এটা কি? এটা কালার? এটা কালার কি কালার বলো? হ্যাঁ হ্যাঁ এখানে বলো। হ্যাঁ, এখানে এটা হলুদ কালার। হলুদ কালার, হলুদ আর পিঙ্ক। ওকে, গুড। এটা কি? এটা কি বলো? এটা রেড কালার। রেড কালার। হ্যাঁ, এখানে রেড কালার। রেড কালার আর হচ্ছে ব্লু কালার। ব্লু কালার এখানে পাই। এখানে পাই, এখানে দেখো, এখানে বলো, এখানে বলো, এখানে বলো। ভাই, তুমি মাথায় আচ্ছা। দেখো। এখানে দেখ। পাকা আছে, এখানে পাকা আছে। দেখো, এটা লাইট আছে। রাইট। হ্যাঁ। ওকে। তুমি তাকে পাই, রেড আছে, এই রেড, সবই রেড। তাই? তুমি সব red কালার দাও। জানো? তুমি সব কালার বলতে পারো? গুড। হ্যালো, আমি নাম ধরে তোর নাম কি বলো? স্পাইডারম্যান। বলো। স্পাইডারম্যান। এবার বল। স্পাইডারম্যান। স্পাইডারম্যান। Red. Good. Oh, that's good. তোমাদের কোনটা বেশি ভালো লাগে খেলতে? মা, আমার বেশি ভালো লাগে স্পাইডারম্যান। স্পাইডারম্যান। স্পাইডারম্যান আছে ব্যাট। আমি ব্যাট। স্পাইডারম্যান ব্যাট পছন্দ আর কিরায় আমার পছন্দ। আমি দেখো সমস্ত কিছু পছন্দ। Hello. Oh, Spider-Man delicious. I'm Spider-Man. I'm Spider-Man. So. ঘোড়া আছে এটার নাম কি? নাম হচ্ছে ঘোড়া। এটা হচ্ছে হাতি। তোমরা একটু পুতুলি দেখছো? হ্যালো বেবি, ভালো আছো? দেখো
ওই গাড়ি আসতেছে গাড়ি। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।